আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লিপির মিনি কিচেন। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি পিঠা, মেরা পিঠা। এটাকে আবার অনেকে দোল্লা পিঠাও আবার ছান্না পিঠাও বলে থাকে। তো আজকে আমি এই পিঠাটি খুবই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আমার আজকের রেসিপিতে দুই ধরনের মেরা পিঠা তৈরি করে দেখাচ্ছি, একটি গুড় দিয়ে আর একটি গুড় ছাড়া। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। চলুন দেখে নেই এর প্রস্তুত প্রণালী। পিঠাটি তৈরি করার জন্য এখানে নিয়েছি 2 কেজি চালের গুঁড়া। আমি এখানে আতপ চালের গুঁড়া নিয়েছি। এখন চালের গুঁড়াটা টেলে নেব, তাহলে পিঠার ফ্লেভারটা ভালো আসে। এখন পরিমাণ করে কয়েক ভাগে আমি সম্পূর্ণ চালের গুঁড়াটা টেলে নেব। 3 থেকে 4 মিনিট করে টেলে নিলেই হয়ে যাবে। একইভাবে সবগুলো টেলে নিয়ে 2 ভাগ করে নিচ্ছি। আগে থেকেই চুলা একটি পাতিল বসিয়ে তাতে 5 কাপ পরিমাণ পানি দিয়েছিলাম আর 1 টেবিল চামচ লবণ দিয়েছি। এখন বলক চলে আসলেই চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। ফিরে এলাম 5 মিনিট পর। এখন আমি চালের গুঁড়িটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। আবারও ঢেকে দিয়ে 5 মিনিট অপেক্ষা করছি। এখন ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে এখানে 2 কাপ পরিমাণ নারকেল গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে অন্য একটা পাত্রে তুলে নেব এবং গরম থাকা অবস্থায় এটা মথে নেব। ডোটা মথে নেওয়ার জন্য আমি এখানে 1 কাপ কুসুম গরম পানি নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে ডোটা মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডো থেকে ছোট ছোট লেচি করে নিচ্ছি। এতে সবগুলি পিঠা একই সাইজের হবে। এখন কিছুটা ডো নিয়ে হাতের তালুর সাহায্যে লাটিমের মতো ঘুরিয়ে দিলেই পিঠা তৈরি হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। এখন বাকি পিঠাগুলিও আমি বানিয়ে নেব। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন পিঠাগুলি ভাপ দেওয়ার জন্য আমি আগে থেকেই চুলায় একটি রাইস কুকার বসিয়ে তাতে পরিমাণ মতো পানি দিয়ে বলক তুলে নিয়েছি। এখন পিঠাগুলি দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিটের মতো অপেক্ষা করব। এখন গুড়ের পিঠাটা তৈরি করার জন্য আমি চুলায় একটি পাতিল বসিয়ে 5 থেকে 6 কাপ পরিমাণ পানি দিয়ে 1 টেবিল চামচ লবণ দিয়েছি। এখন একটি খেজুরের গুড়ের চাকা দিয়ে ঢেকে দিচ্ছি। গুড়ের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরই মাঝে আমার পানিটা বলক চলে এসেছে। এখন বাকি যে অর্ধেকটা চালের গুঁড়া রেখেছিলাম সেই চালের গুঁড়াগুলি দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ নারকেল। এখন ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এবার এটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে অন্য একটা পাত্রে তুলে নেব। এখন গরম থাকা অবস্থায় এটাকে ভালোভাবে মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেছে। পিঠা তৈরির জন্য সম্পূর্ণ ডো তৈরি। এখন ছোট ছোট লেচি করে নিচ্ছি পিঠাগুলি একই মাপের এবং তাড়াতাড়ি তৈরি হওয়ার জন্য। এখন একটি লেচি নিয়ে হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে নিলেই পিঠাটি তৈরি হয়ে যাবে। এটা অনেকটা লাটিমের মতো দেখতে। আমি আরও একটি পিঠা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি অন্য একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলি আসলে যার যার মন মতো এক এক ডিজাইনে তৈরি করে নিতে পারেন। দেখুন আরও একটি তৈরি করে নিচ্ছি। দেখুন আমার মা আমার সাথে পিঠা বানাচ্ছে। আসলে মায়েদের কাছ থেকেই মেয়েদের পিঠা বানানো বা যে কোনো কাজ শেখা হয়। আপনারা সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন। তাহলে দেখতে থাকুন কিভাবে পিঠাগুলি বানিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন পিঠাগুলি ভাপ দেওয়ার জন্য একটি পাতিলে পরিমাণ মতো পানি নিয়েছি। এখন এর উপরে একটি ঝুড়ি বসিয়ে দিচ্ছি। এখন মেরা পিঠাগুলি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং 40 মিনিটের মতো অপেক্ষা করব। এরই মাঝে আমার সাদা মেরা পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি এগুলিকে অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন ঠান্ডা পানিতে হাত ভিজিয়ে এগুলি ছড়িয়ে দিতে হবে যেন একটা আরেকটার গায়ে লেগে না থাকে। এখন এগুলোকে একটু ঠান্ডা করার জন্য এক সাইড করে রেখে দিব। এই মেরা পিঠাগুলো ভর্তা দিয়ে খেতে দারুণ লাগে। আবার আখের গুড় জাল দিয়েও এই পিঠা খেতে দারুণ লাগে। গুড়ের তৈরি মেরা পিঠাগুলো হয়ে গেছে। এগুলোকেও আমি একটি ছড়ানো পাত্রে তুলে নিচ্ছি এবং হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। পিঠাটি হয়ে গেছে কিনা বোঝার জন্য একটি টুথপিক দিয়েও চেক করে নিতে পারেন। যদি দেখেন টুথপিকটি ক্লিন এসে গেছে তাহলে পিঠাটি রেডি।
আর যদি ক্লিন না আসে তাহলে আবারও 10 মিনিটের জন্য ভাপ দিয়ে নেবেন। এই পিঠাটি ঠান্ডা হওয়ার পর খেতে বেশি ভালো লাগে। আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক দিয়ে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।